আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমি তোমাদের থেকেও বেশি ভালো আছি মনে হচ্ছে, কারণ আমার বাবা আজকে আমাকে সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে। এটা হলো PS4। তা আমরা আজকে এটাই আনবক্স করব। কাটার তো খুলে এই আচ্ছা, এই যে খুলছি আমরা। দাও তো সুন্দরভাবে বের করো। একজনে করতে হবে, তানিশাকেও খুব এক্সাইটেড দেখা যাচ্ছে। এক্সাইটেড। এটা কি দুজনেরই? দুজনেরই, তার একার না। এটাকে রেখে দাও সাইডে। হ্যাঁ, এখন এটাকে যেখান থেকে করো। দাদু, ওয়াও। দেখাও ডানাসন দেখাও। বের করো। কভারটা সরাও তানিশা। বলো দারুণ খবর। দারুণ তো এটা। আরো আছে ভিতরে, এগুলো বের করো। এই যে, সিডির ভিতরে দেখো, এটা গেমের সিডিটা। বলে দাও আমাদের এটা PS4 Slim। এটা হলো আমাদের PS4 Slim। যে আর এখানে 3টা গেম আছে। দ্য পাস। কনসোলে দেখাও। এটা কি এরকম করা যায়? না খোলা যায় ল্যাপটপে? না, এটা খুলে না তো, টিভির এটা সাথে কানেক্ট কর। দাঁড়াও দেখো। এখান থেকে খুলো। না, যে সারাক্ষণ ধরো। এই পড়ে যাবে কিন্তু দিলো। এই যে আস্তে আস্তে দাঁড়া, আস্তে আস্তে। বের করতে দাও আগে একটা। আচ্ছা তিলককে বের করতে দাও, তুমি দেখো। এই যে দেখতে, একটা একটা করে বের করে এটা হলো কন্ট্রোলার। বের করো। ওয়াও, যে মিনিটের গান দেখি, আর কিছু নেই, শেষ। এটা আবার ফেলে রেখে দাও, ওগুলাই করো, প্যাকেটগুলো সব ফেলে দাও। হ্যাঁ, এগুলো নিচে রাখো। আমি আবার কি করছি যখন করছেন কলার আমি যে কিভাবে এক্সপ্রেশনটা দিব, অনেক খুশি হয়েছি আমি আজকে। বাবাকে অনেক ধন্যবাদ। সারপ্রাইজ যে দিয়েছিল সেটা বলো এখন। আমার বাবা এটা সারপ্রাইজ দিয়েছিল, কি আসলটাই বলবো? হ্যাঁ ঠিক আছে বলছি। আর কি বিকালবেলা যখন আমরা খাচ্ছিলাম, তখন বাবা বললো তুমি কি জানো PS4 এগুলি কিভাবে করতে হয়? তবে আমি বললাম আমি তো কিছু জানি না। তারপর বললো এই জন্যই তো আমি আনিনি, কারণ তোমাকে একটু আগে জিজ্ঞাসা করতে হবে তুমি কি পারো নাকি। তা আমি ভেবেছি আচ্ছা আনি, পরে হয়তো দিবে। তারপরে আবার যখন দেখায় আনেই নাই, না, তারপরে যখন দেখায় সারপ্রাইজ দেয়, তখন আমি অনেক খুশি হয়েছি। পরে দেখো যে আনছে, হ্যাঁ। কিন্তু দুষ্টামি করেছে, আনে নাই বলেছে। গাছ এবার শেষ করে